হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহিনস কিচেন থেকে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি ডায়েট সালাদের রেসিপি নিয়ে। আমার সালাদের জন্য লাগছে পার্পেল কালারের বাঁধাকপি। বাঁধাকপিটা আমি কুচি কুচি করে নিয়েছি। তারপর নিয়েছি আমি ডিম সিদ্ধ করে। আর সালাদের জন্য লাগছে আমার ডিমটা আমি গ্রেট করে নিব, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, তারপর ধনেপাতা কুচি করে নিয়েছি। এবার আমি ব্রকলিটা সিদ্ধ করে নিয়েছি অল্প পানি দিয়ে। বাদামটা একটু ফ্রাই করে নিয়েছি, তার কিশমিশ নিয়েছি, টক দই নিয়েছি, মধু নিয়েছি। এগুলো আমি সব একসাথে মিক্স করব। মিক্স করে তারপর সালাডটা রেডি করতেছি। ব্রকলিটা সিদ্ধ করে নিয়েছিলাম, সালাডটা কুচি করে নিয়েছি, ডিমটাও আমি গ্রেট করে নিয়েছি। সবগুলো একসাথে মিক্স করে আমি সালাডটা রেডি করতেছি। বাদাম, কিশমিশ, টক দই আর মধু এবার একটি বাটিতে নিয়ে আমি সবগুলো মিক্স করে ফেলবো। বাদামগুলো দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি টক দই দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর আমি এখানে মধু দিয়ে দিব। দই আমি বড় চামচ দিয়ে 1 চামচ দিয়েছি। তারপর এখন মধু দিয়ে দিব 1 চামচের চেয়ে একটু কম। সব মিক্স করে নিব। এবার মিক্স করে অল্প একটু লবণ দিয়ে দিব। এটাকে আমি সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মিক্স করতে হবে ভালোভাবে। এর আগেও আমি একটা চিকেন ব্রকলির রেসিপি দিয়েছিলাম। এখন ব্রকলি দিয়ে একটা ডায়েট সালাদ করতেছি। এটা আমরা রেডি করে প্রতিদিন দুবেলা খাওয়া যাবে। সকালে একবেলা খেতে পারবে, তারপর রাতেও বা দুপুরে যে কোনো টাইম 2 বেলায় খাওয়া যাবে। আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।